আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু দিস ইংলিশ চ্যানেল। আজকে আমরা কানেক্টরস হিসেবে হোয়েনের ব্যবহার দেখানোর চেষ্টা করব। এর পূর্বে আমরা আরও কয়েকটি ভিডিও দেখিয়েছি কানেক্টরসের জন্য। আজকে আমরা হোয়েনের বিষয়টি নিয়ে আলোচনা করব। হোয়েন অর্থ যখন, এ বিষয়টি আমরা সকলেই জানি। হোয়েনের দুইটি বাক্যাংশ থাকে, যেহেতু হোয়েন ব্যবহার হয় কমপ্লেক্স সেন্টেন্সে। দুইটি বাক্যাংশের মাঝে কমা থাকে, মাঝে মাঝে হোয়েন দুই বাক্যাংশের অর্থাৎ দুইটি বাক্যাংশের মাঝখানে বসতে পারে। দুইটি বাক্যাংশের একই টেন্সের হতে হবে, অর্থাৎ হোয়েন যখন ব্যবহার হবে দুইটি বাক্যাংশ অর্থাৎ দুইটি সেন্টেন্সের যে অংশ, সেই দুইটি সেন্টেন্সই একই টেন্সের হতে হবে। তবে বেশিরভাগ সময় আমরা পাস্ট টেন্সে ব্যবহার হতে দেখি। যে সকল উপায়ে আমরা হোয়েন সহজেই ব্যবহার করতে পারব। আমরা অনেক সময় বুঝতে পারি না যে কখন হোয়েনের ব্যবহার হবে, কখন ইফ হবে, কখন দো, অলদো অথবা কখন অ্যাজ এর ব্যবহার হবে। আমরা এখানে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব, যখন আমরা দেখব গ্যাপের পরে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে যদি আমরা কখনো এই ভার্বগুলো দেখি, কি ধরনের ভার্ব? গো, ওয়েন্ট, কাম, কেম, গেট আপ, গট আপ, ওয়েক আপ, ওক আপ, অ্যারাইভড এবং রিচড। অর্থাৎ যখন কোনো ব্যক্তি আসা যাওয়া করে বা ঘুম থেকে জাগে বা কোনো স্থানে পৌঁছায়, সেক্ষেত্রে অর্থাৎ গো, ওয়েন্ট, কাম, কেম, গেট আপ, গট আপ, ওয়েক আপ, ওক আপ, অ্যারাইভড, রিচড, এই সকল ভার্বগুলো যখন থাকবে প্রথম অংশে, তখন আমরা শূন্যস্থানে হোয়েন ব্যবহার করে দিতে পারব। তারপরে যখন আমরা দেখব যে ইট ইজ হাই টাইম, অর্থাৎ টাইম শব্দের পরে গ্যাপ থাকবে, ইট ইজ হাই টাইম অথবা শুধু ইট ইজ টাইম অথবা দ্য টাইম, এরপরে যখন গ্যাপ থাকবে সেই গ্যাপে আমরা হোয়েন ব্যবহার করব। তাছাড়া সাবজেক্ট, গ্যাপের পরে সাবজেক্ট থাকবে, দ্য সান রাইজেস, সূর্য ওঠা কিংবা সূর্য অস্ত যাওয়া, সেক্ষেত্রে শুরুতে হোয়েনের ব্যবহার করতে হবে। তারপরে আমরা অনেক সময় দেখি গ্যাপের পরে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে ভার্ব এবং বয়সের সংখ্যা দেয়া থাকবে, তারপরে কমা দিয়ে এখানে দ্বিতীয় বাক্য অংশ থাকবে, অর্থাৎ দুইটি অংশই থাকবে, প্রথম অংশে বয়সের সংখ্যা থাকবে, সেক্ষেত্রে আমরা হোয়েনের ব্যবহার করব। প্রথম অর্থাৎ যখন প্রথমে গ্যাপ থাকবে সেখানে প্রথম কাজটি এবং দ্বিতীয় কাজটি পরে থাকবে। তো মাঝে মাঝে হোয়েন দুই সেন্টেন্সের মাঝখানে বসতে পারে। যাই হোক, আমরা এখানে কিছু উদাহরণ দেখানোর চেষ্টা করব। ফর এক্সাম্পল, I get up early in the morning. I have to face some problems. এখানে আমরা দেখি get up, সেকেন্ড সেন্টেন্স গ্যাপ, তারপরে the sun rises, তারপরে flowers bloom, গ্যাপ, এখানে আমরা দেখি দ্বিতীয় অংশে সাবজেক্ট ভার্ব, প্রত্যেকটি সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব রয়েছে দ্বিতীয় অংশে। নেক্সট, you will be attentive to your lessons. You will be able to finish your course. Next, I came out with my head still bandaged. I again met with another accident. Next, he got out of the trough. He left his tail behind. তারপরে I was 4. We began living in our district town. এখানে আমরা প্রত্যেকটি শূন্যস্থানের ক্ষেত্রে দেখি দুইটি করে অংশ। যেহেতু সেন্টেন্সগুলোতে সময় বোঝানো হয়, এক্ষেত্রে আমরা হোয়েনের ব্যবহার করব। তারপরে ইট ইজ টাইম ফর স্কুল, হি স্টার্টস ফর দ্য স্কুল, দ্য সান শাইন্স হটলি ওভারহেড, লাইফ বিকামস মিজারেবল। তারপরে a student who does not learn his or her lessons properly
an examination is tough for him or her. তারপরে they are burnt, they give out black smoke and bad smell to pollute air. তারপরে গ্যাপের পরে the dinner was served, some people began gossiping. Next, Alexander was only 20 years old, gap, he came to the throne. Next, time is coming, gap, সময় নির্দেশ করছে এখানে। তারপরে there will be no tree left for us. প্রত্যেকটি শূন্যস্থানের ক্ষেত্রে আমরা এখানে when ব্যবহার করে দেব। তারপরে আমরা আরও একটি বিষয় দেখাবো যে কখন so that বা in order that বসবে। যদি আমরা সাবজেক্ট ভার্ব শুরুতে থাকবে, তারপরে যদি গ্যাপ থাকে, গ্যাপের পরে যখন সাবজেক্ট থাকবে এবং মে মাইট অথবা ক্যান কুড থাকবে, সেক্ষেত্রে আমরা সো দ্যাট এবং ইন অর্ডার দ্যাট একই কথা, যাতে যাতে বোঝানোর জন্য সো দ্যাট বা ইন অর্ডার দ্যাট আমরা গ্যাপগুলোতে বসিয়ে দেব। ফর এক্সাম্পল, উই শুড প্রিভেন্ট ওয়াটার পলিউশন, গ্যাপ, উই মে গেট সেফ। For this reason, farmers dig a canal, gap, they can irrigate all fields. The beautiful gifts of nature remind everybody of the Creator, gap, he may make his morning prayer. I have also selected my future career, gap, I can reach my goal. So, we should try to control the growth rate, gap, we can live happily. Next, so steps should immediately be taken by the government as well as by non-government organization to create situation, gap, frustration can be checked and eliminated. আমরা এখানে দেখি এই সো দ্যাটের ক্ষেত্রে অথবা ইন অর্ডার দ্যাটের ক্ষেত্রে প্রত্যেকটি গ্যাপের পরে সাবজেক্টের পরে মে মাইট অথবা ক্যান এবং কুড ব্যবহার রয়েছে। আমরা এই বিষয়টি অর্থাৎ শুরুতে সাবজেক্ট ভার্ব দেখব, তারপরে গ্যাপের পরে সাবজেক্টের পরে মে মাইট অথবা ক্যান কুড দেখে আমরা সো দ্যাট অথবা ইন অর্ডার দ্যাট বসিয়ে দিতে পারব। তো আমরা এই ভিডিও থেকে শিখলাম কিভাবে হোয়েনের ব্যবহার করব এবং কিভাবে সো দ্যাট বা ইন অর্ডার দ্যাটের ব্যবহার করতে হয়, সে বিষয়টি আমরা সুন্দরভাবে বুঝতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। থ্যাংক ইউ অল।